Willkommen, Deutsche Arbeitsgemeinschaft für Bangladesche German Language Learning Kurse. Amra aj level A1.1 er Protom German Class korbo. Amader Protom Class er lesson er jonno koyekti Lernziele ache. Lernziele mane Learning Aims ba Learning Goals. Ashun dekhene amader ki ki Lernziele ache. Das erste Lernziel, Protom Learning Goal, das deutsche Alphabet. Das deutsche Alphabet. Tar mane, the German Alphabet. Kibhabe German Alphabet er letter gula uccharon hoy, sheti amra Protom Lernziel hisabe shikhe nibo. Erpore amra shikhe nibo Begrüßungen. Begrüßungen. Begrüßungen mane hocche greetings. Erpore amra shikbo wie heißen Sie? Wie heißen Sie? Apnar naam ki? Ar sheshe amra shikbo woher kommen Sie? Woher kommen Sie? Ei charta hocche amader Lernziele amader prothom class er jonno. Ekhon German alphabet er letter gulo amra shikhe nibo. Prothom letter ta hocche A. A, V, D, ananas. German er A ke bola hoy A. Ekhane ananas tar mane German er pineapple e tinti A ache. Apnara abar shunun A. A, V, D, ananas. Er pore letter ta hocche B. B, V, das Bett. B, V, das Bett. Er pore letter ta hocche C. C, V, der Chef. C, wie der Chef. German ভাষায় আসলে chef বলা হয় একজন manager বা boss কে. Also C, wie der Chef. এর পরের letter D, D, wie Deutschland. D, wie Deutschland. Deutschland আসলে হচ্ছে German শব্দ, German ভাষায় Germany কে বলা হয়. Deutsch meine German, a Land meine Land, ba desh. Erpore example hocche, erpore letter hocche A. A, V, D, Erdbeere. Ekhane apnara khyal korben je amra English e jemon etake E boli, ashole eta E uchcharon hoy na, German e eta uchcharon hoy A. A. A, A, V, D, Erdbeere. Erpore letter hocche F oder F wie der Fisch. F wie der Fisch. G. G wie das Gemüse. G wie das Gemüse. Gemüse meine আসলে জার্মানে সব রকমের সবজি কে গেমুজে হিসাবে বলা হয় সব রকমের সবজি সেটা যেরকম সবজি হোক এটাকে গেমুজে বলা হয় আর প্রতিটা সবজির তারপরে নিজস্ব নামও আছে সো গে ভি দাস গেমুজে গেমুজে মানে কি সবজি হা হা ভি দেয়ার হোনিক হা Ha wie der Honig. Honig meine German ashle honey ba modhu amra jetake boli. So ha wie der Honig. Erpore letter ta hocche I. I wie das Insekt. I wie das Insekt.
এখন আপনারা হয়তো খেয়াল করেছেন যে আই যেটা আমরা ইংলিশে আই বলি যেটাকে সেটা আসলে জার্মানে ই হিসাবে প্রোনাউন্স হয় সো এটাও একটু ডিফিকাল্ট প্রথমে যারা শিখে তাদের জন্য তবে আপনারা মনে রাখবেন ই এই আয়ের শব্দ জার্মানে ই ই ভি ডাস ইনসেক্ট এরপরের লেটারটা হচ্ছে ইয়ট ইয়ট ভি Japan. Jot. Jot v Japan. Germany kintu J letter ta keo pronounce kore English er Y er moto. Tar jonno ami Japan bolechi. Tar mane Jot v Japan. English eta hoto jemon Japan. Kintu Germany etake Y er moto pronounce kore. Jot. Jot v Japan. এরপরের লেটারটা হচ্ছে খা খা ভি ডের কুখেন খা ডের কুখেন আপনারা বেশিরভাগ জার্মান শব্দই দেখবেন যে খা দিয়ে শুরু হয় খুবই কম জার্মান শব্দই আসলে সে দিয়ে শুরু হয় বেশিরভাগ শব্দগুলাই খা দিয়ে শুরু হয় এরপরের লেটার হচ্ছে এল এল ভি Die Limette. L wie die Limette. Limette আসলে লেবুকে বলা হয় বা সবুজ লেবুকে বলা হয়। হলুদ লেবুর আবার অন্য একটা ওয়ার্ড আছে সেটাকে বলা হয় die Zitrone। তবে L die Limette হচ্ছে সবুজ লেবুর জন্য ইউজ করা হয়। এরপরের লেটার হচ্ছে M. M wie die Maschine. M wie die Maschine. Erpore hotte N. N wie der Nagel. N wie der Nagel. O. O wie das Obst. O wie das Obst. আমরা কতক্ষণ আগে গেমিউজের এক্সাম্পল দেখছি গে ভি গেমিউজে গেমিউজে আসলে একটা শব্দ যেটা দিয়ে সব সবজিকে বলা হয় ওপস্ট হচ্ছে একটা ওয়ার্ড যেটা সব ফলের জন্য ইউজ করা হয় ডাস ওপস্ট অ্যাজ অ ওপস দিয়ে সব ফল বোঝানো হয় আর প্রতিটা ফলেরও আবার নিজস্ব নাম আছে এরপরের লেটারটা হচ্ছে ফে ফে wie der Pilz. P. Der Pilz. Pilz ashole Mushroom ke bola hoy Germany. P. Wie der Pilz. E pore letter ta hoche Q. Q. Wie die Quittung. Q. Wie die Quittung. আপনারা জার্মান ভাষায় কুইটং ওয়ার্ডটা অনেক ইউজ করবেন কারণ কুইটং মানে হচ্ছে রিসিট শপিং এর শেষে যেতে হয় ডাফ ইশ বিটে ডি কুইটং হাবেন তার মানে আমি কি রিসিটটা পেতে পারি নাকি প্লিজ সো কু ভি ডি কুইটং এরপরে লেটারটা হচ্ছে এর এর ভি ডি রাকেটে Air. Eta English shabd rocketer shate onek similarities ache. So air v di rakete. Erpore letter hotte S. S v das Sofa. S v das Sofa. T. T v der Tisch. T wie der Tisch. Tisch meine hotte table. So T wie der Tisch. Erpore letter ta hotte U. U wie die Umwelt. U wie die Umwelt.
Die Umwelt aschulemane hutte, the environment. Jonoi die Umwelt. U wie die Umwelt. Erpore hutte, V wie die Vase. V wie die Vase. German W ke bola hoy, W. Also W wie das Wasser. W wie das Wasser. আপনারা হয়তো খেয়াল করে শুনেছেন যে V তার মানে V আর W তার মানে V এই দুটার সাউন্ড খুবই সিমিলার এই দুটার সাউন্ড সিমিলার দেখেই মানুষের স্পেলিং এর ক্ষেত্রে অনেক অ্যাটেনশন পে করতে হয় যে কোন ওয়ার্ডে আসলে V ইউজ হয় আর কোন ওয়ার্ডে W ইউজ হয় তবে এটা প্র্যাকটিসের সাথে মানুষ ঠিক করে নিতে পারে W এর পরের লেটারটা হচ্ছে X X wie xylophone. Englischer motoi, German bhashay khubi kom word yache je gula x diye shuru hoy. Er jonno ami khali xylophone word tai peyechi. Ar etar spelling ektu different Englisher spelling er theke. X v das xylophone. Er pore epsilon. Y ke German e bola hoy epsilon. আর ইপসিলনের একটা ওয়ার্ড হচ্ছে যেমন ডি ইয়াখট ইপসিলন ফর ডি ইয়াখট সেট সেট ভি দাস জেব্রা সেট ভি দাস জেব্রা এখানে আপনারা খেয়াল করবেন যে সেট অনেকটা এস এর মতোই শোনা যায় তবে একটু খেয়াল করে শুনতে হয় একটু ডিফারেন্স আছে সেট আর এস এর মধ্যে সো যদি খেয়াল করে শুনতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটা লেটার সেট না এস দিয়ে লেখা হয় জার্মান অ্যালফাবেটেও চারটা লেটার আছে যেগুলো অন্য অ্যালফাবেটে ইউজুয়ালি বা ইংলিশ অ্যালফাবেটে ইউজুয়ালি অ্যাপিয়ার করে না এর প্রথমটা হয়তো বা আপনারা দেখেছেন এটা হচ্ছে একটা এ উপরে দুটা ফুটওয়ালা এই এটাকে বলা হয় হচ্ছে এ এ ভি ডি অ্যাপেল তার মানে যখন একটার থেকে বেশি আপেল হয় তার মানে কয়েকটা আপেল হয় তাহলে সেটা প্লুরাল হয় হচ্ছে ডি অ্যাপেল ডি অ্যাপেল এই এ দুই ফুটওয়ালার শব্দটা একটু ভর দিয়ে উচ্চারণ করতে হয় যেমন আমরা আ বলেছি আ ভি ডি আনানাস এটা আসলে এ ভি ডি Äpfel. So, A wie die Ananas, Ar Ä wie die Äpfel. Ar ei dui futo ala O iktu bhar diye uccharon korte hoy, ar eta eibhabe uccharon kore Ö. Ö. Ö wie das Öl. Öl mane ashole tel. So, Ö wie das Öl. এরপরে জার্মান ওয়ার্ড জার্মান লেটারটা হচ্ছে ই এটা হচ্ছে দুই ফুট আলা একটা ইউ এটা হচ্ছে ই ই ভিডি ব্রুকে এটাও আপনারা হয়তো বা খেয়াল করেছেন যে এটা একটু ভর দিয়ে উচ্চারণ করতে হয় নর্মাল ইউ এর থেকে ই সো ই ভিডি ব্রুকে ডি ব্রুকে মানে আসলে দ্য ব্রিজ আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ার্ডের মাঝখানে এই ই শব্দটা আছে সো ব্রুকে না আমরা ব্রুকে বলি না আমরা বলি ডি ব্রুকে ডি ব্রুকে একটু ভর দিয়ে ই ডি ব্রুকে আর শেষের লেটারটা যেটাও জার্মান অ্যালফাবেটের একটা লেটার হচ্ছে এস সেট বলা হয় এস সেট এস সেট লেটারটা যেমন আসছে ডি বিগ্রুসং ওয়ার্ডে তার মানে দ্য গ্রিটিং ডি বিগ্রুসং ওয়ার্ডে আমরা এস সেট ইউজ করেছি এস সেট আসলে একেবারেই ডাবল এস এর মতো প্রোনাউন্স এখানে আমাদের আছে ইউ লেটারটা একসাথে ইউ ইউ যদি জার্মানে একসাথে হয় তাহলে আমাদের এটাকে প্রোনাউন্স করতে হয় অই সাউন্ডে যেমন das feuer das feuer das feuer
das Feuer. এখন আমি ফয়া শব্দটা একসাথে বলি, আপনারা শুনতে চেষ্টা করবেন ইউর প্রনাউন্সিয়েশনটা। Das Feuer. Das Feuer. Aber আমি ভেঙে ভেঙে বলি, Das Feuer. এরপরের যে দুই লেটারগুলো একসাথে প্রোনাউন্সিয়েশন হয় হচ্ছে ই আর আই। সো ই আর আই লেটারগুলো যখন একসাথে থাকে তখন এটার প্রোনাউন্সিয়েশন হয় আই। আর একটা এক্সাম্পল সেটার জন্য হচ্ছে যেমন ডাস আই। ডাস আই হচ্ছে জার্মান শব্দে মানে ডিম বা দ্য এগ। আর ডাস আই এর প্রোনাউন্সিয়েশন হচ্ছে ই আই একসাথে হলে ডাস আই। আরেকটা এক্সাম্পল ডি আমাইজ, তার মানে দ্য অ্যান্ট, পিঁপড়াকে আমাইজ বলা হয়, ডি আমাইজ। সো ই আই একসাথে থাকলে এটার প্রোনাউন্সিয়েশন হয় আই আই, যেমন ডাস আই বা ডি আমাইজ। এরপরে দুটো লেটার আসলে প্রথম প্রথম অনেকেরই ডিফিকাল্ট হয় প্রোনাউন্স করতে, কারণ এইভাবে অন্য কোনো ল্যাঙ্গুয়েজে পি আর এফ একসাথে থাকে না, কিন্তু জার্মানে এটা অনেক ওয়ার্ডেই থাকে। যেমন পি আর এফ একসাথে থাকলে এটার প্রোনাউন্সিয়েশন হয় পি আর এফ একসাথে থাকলে এটার প্রোনাউন্সিয়েশন। আর এখানে যেমন আমরা একটা এক্সাম্পল নিয়ে এসেছি, ডাস ফেয়াদ, ডাস ফেয়াদ। ডাস ফেয়াদ আসলে মানে দ্য হোর্স বা ঘোড়াকে বলা হয় ডাস ফেয়াদ। এটা একটা এক্সাম্পল, পি আর এফ একসাথে হলে আমরা এটা কিভাবে প্রোনাউন্স করি। আরও অনেক এক্সাম্পল আছে, প্লাস্টার বা ব্যান্ডেডকে আমরা যেটা জার্মানে বলি হচ্ছে ফ্লাস্টা, এটাও পি আর এফ দিয়ে লেখা হয়, পি আর এফ দিয়ে শুরু হয় এই ওয়ার্ডটা। তবে শোনার সময় খালি আমরা এফ শব্দটাই শুনতে পারি, তার জন্য যখন পি আর এফ একসাথে দেখবেন তখন আপনারা বা এফ হিসাবে এটা প্রোনাউন্স করলে তাহলে আপনাদের প্রোনাউন্সিয়েশনটা ঠিক হবে। এরপরে দুই লেটারগুলো হচ্ছে আই আর ই, এটার প্রোনাউন্সিয়েশন কী হবে সেটা শিখব। এটা আসলে আই আর ই একসাথে হলে আমরা প্রোনাউন্স করি ই হিসাবে। আই আর ই একসাথে থাকলে এটার প্রোনাউন্সিয়েশন হবে ই। আর এখানে একটা এক্সাম্পল, যেমন ডেয়া ব্রিফ, ডেয়া ব্রিফ। তার মানে ইংলিশের অনেকটা ডাবল ই বা ই আর এ থাকলে যেমন প্রোনাউন্স করি আমরা, ঠিক সেরকমটাই আমরা এটার জন্য প্রোনাউন্স করব আই আর ই থাকলে, ডেয়া ব্রিফ, ডেয়া ব্রিফ। এরপরের আসলে তিনটা লেটার আছে, সেটা হচ্ছে এস সি এইচ। জার্মানে এস সি এইচ যখন একসাথে থাকে আমরা অনেকটা ইংলিশের সি এইচ এর মতো প্রোনাউন্স করি, তবে আরেকটু ভর দিয়ে। যেমন এখানে আমাদের এক্সাম্পল আছে দ্য সিজার্স বা জার্মানে যেটাকে বলে ডি শের, ডি শের। সো অনেকটা ইংলিশের সি এইচ এর মতোই আমরা প্রোনাউন্স করি, তবে আরেকটু ভর দিয়ে। সো এস সি এইচ যখন একসাথে থাকে আমরা বলি ডি শের, ডি শের। সো আমরা এখন দেখব আসলে এস টি লেটারগুলো জার্মানে একসাথে থাকলে আমরা কিভাবে প্রোনাউন্স করি। অনেক সময় ইংলিশে এস টি একসাথে থাকলে যেমন স্টেবল বা স্টেডিয়ামে আমরা এস টিটাই একসাথে প্রোনাউন্স করি, তবে জার্মানে এই এস টি একসাথে থাকলে আরেকটু ভর দিয়ে প্রোনাউন্স করতে হয়। যেমন এস টি জার্মানে একসাথে থাকলে আমরা বেশিরভাগ সময় শট হিসাবে প্রোনাউন্স করি, শট। যেমন এখানে আমাদের এক্সাম্পল আছে দ্য চেয়ার বা জার্মানি যেটাকে বলে ডেয়ার স্টুল, আমরা কিন্তু বলি নাই ডেয়ার স্টুল, আমরা বলেছি ডেয়ার স্টুল। তার মানে একটু ভারী, একটু ভার করে এস টিটা জার্মান ল্যাঙ্গুয়েজে প্রোনাউন্স করতে হয়। এরপরের এক্সাম্পলটা হচ্ছে আসলে এস পি লেটারগুলো একসাথে জার্মানে থাকলে আমরা কিভাবে প্রোনাউন্স করি। এস পি, এস পি জার্মানে একসাথে থাকলে আমরা এটাও একটু ভর দিয়ে প্রোনাউন্স করি এস টি এর মতো করে। এস পি একসাথে থাকলে আমরা প্রোনাউন্স করি শপ, শপ। একটা এক্সাম্পল আপনি আমি আপনাদেরকে দেই, যেমন ডাস স্পিয়েল, আমরা যেমন বলি নাই ডাস স্পিয়েল, আমরা বলেছি ডাস স্পিয়েল। একটু ভার, একটু এস এর উপরে ভার দিয়ে আমরা বলেছি ডাস স্পিয়েল।
এর পরের এক্সাম্পলটা হচ্ছে আসলে টি আর জেড লেটারগুলো একসাথে থাকলে আমরা প্রনাউন্স করব। এখানে যেমন আমি একটা এক্সাম্পল নিয়ে এসেছি, দ্য সিরিঞ্জ বা ইনজেকশনের সিরিঞ্জকে বলা হয় জার্মানে ডি স্প্রিটস, ডি স্প্রিটস। আসলে টি আর জেড একসাথে থাকে, টি আর জেড দুয়োটাই উচ্চারণ করতে হবে। এখানে যেমন ডি স্প্রিটস, আপনারা আবার শুনুন, আমি টি এবং জেড দুয়োটাই উচ্চারণ করছি, সো ডি স্প্রিটস, ডি স্প্রিটস। এরপরের এক্সাম্পল হচ্ছে, আর এটাই আমাদের শেষ এক্সাম্পল আজকে ক্লাসের জন্য, এন খে, এন খে একসাথে থাকলে আমরা প্রোনাউন্স করি নিক, নিক শব্দটা আমরা প্রোনাউন্স করি নিক। একটা এক্সাম্পল হচ্ছে যেমন ডাস গেশেঙ্ক, ডাস গেশেঙ্ক। আজ আমরা আমাদের জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্সের অ্যালফাবেট শিখলাম, তার মানে ডাস ডয়চ অ্যালফাবেট শিখলাম। অবশ্যই জার্মান ভালো করে পড়ার জন্য আপনাদের ডাস ডয়চ অ্যালফাবেট শিখে রাখতে হবে। আর কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্ন অ্যান্সার করতে। যারা আমাদের কোর্সের পার্টিসিপেন্ট, তার মানে 30 জন যারা আমাদের কোর্সের জন্য সাইন আপ করেছেন, তারা অবশ্যই ট্রাই করবেন এই লেসনটি শিখে রাখতে, কারণ আমাদের ফার্দার স্টাডিজ যেমন গ্রিটিং শেখার জন্য বা জিজ্ঞাসা করার জন্য আপনি কেমন আছেন, আপনি কোথা থেকে আসছেন, আপনার নাম কি, এইসব শেখার জন্য আপনাদের এই জার্মান ল্যাঙ্গুয়েজের অ্যালফাবেটটা ভালো করে জানতে হবে। ডাঙ্কশন ওন্ড আউফ ফিডাজেন, চুজ।